হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? ভ্যাঞ্চুর 2021 এ যখন আবার করোনা আসলো না, আমার ভিডিও বানানোকে মনে উঠে গিয়েছে। বহুত একলা একলা লাগছে ইয়ার। মা বলছে এই ঘরে বাইরে চলে না, করোনা আছে বাইরে, খাপ করে ধরে ফেলবে, তখন কি হবে আমাদের? হ্যাঁ, তখন আমাদের কি হবে তুই অল্প ভেবেছিস? তুই অল্পটুকু ভেবেছিস? এই করোনাটাতে কবে যাবে না, কিছু করতে মন যায় না, পড়তেও মন যায় না। না পড়তাম তো আমি আগেও না, তবু কি এতদিন কে থাকে। তো চলো, যখন ঘরে আছি নতুন একটা ভিডিও আরম্ভ করি। এখন আর্থকুইক বললে আমাদের মাথায় একটাই ফিল্ম মনে পড়ে, 2012। না, আমরা তো এখন রিয়েল হিরো না যে আমাদের ফ্যামিলিকে বাঁচাতে বেরোয় পড়বো। আমরা অল্প ভিত্তু। ঠিক। হ্যাঁ, তো এই ভয় টাইমে আমরা কি কাণ্ড করি, তো ওটা নিয়ে একটা আলোচনা করবো, বেশ অল্প অল্প একদম একটু আলোচনা করবো। তো চলো আলোচনা শুরু করা যাক। সো আপনারা দেখবেন যখনই ভূমিকম্প দেয়, মানে আর্থকুইক দেয়, তখনই আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাই। না, এটা আমি ছোটোর থেকে দেখে এসেছি যে যখনই ভূমিকম্প দেয় তো মানুষের তৎক্ষণাৎ উলু উলু দিতে আরম্ভ করে, শঙ্খ বাজাতে আরম্ভ করে। কি এটা করলে কি হয়, কি ভূমিকম্প থেমে যায়? যদি কমে যায়, then we have the special power to control our what? Fuck! We have the special power to control our earth. OMG! আমি মহাপুরুষ, আমরা সব মহাপুরুষ, আমরা আর্টকে কন্ট্রোল করতে জানি। ভূমিকম্প দিচ্ছে, আমরা উলু দিব, ভূমিকম্প কমে যাবে, বাস অন দ্য স্পট কমে যাবে। মানুষ পাগল হয়ে গিয়েছে। সেকেন্ড ফ্যাক্ট, যখন আর্থকুইক থেমে যায় দেওয়ার পর, তখন আপনারা দেখবেন ওয়াচের মধ্যে হাজারে বিচারে মানুষের স্টেটাস দেওয়া আরম্ভ করে, আর্থকুইক আর্থকুইক এট 8 AM, আর্থকুইক, ও মাগো আর্থকুইক, যেরকম আমরা এই দুনিয়াতেই নিয়ে আর্থকুইক দিয়েছে, আমরা যেরকম জানি না নিয়ে আর্থকুইক দিয়েছে। থার্ড ফ্যাক্ট, আপনারা দেখেন যখনই আমাদের প্রিয় কাকু কাকিমুনিদের ছেলেমেয়েরা বাইরে আছে না, সাডেনলি স্লাইটলি একটা ভূমিকম্প দিল, আমাদের কাকু কাকিমুনিদের শরীরের ভিতরে যে মাথা এসে পড়ে। হ্যালো বাবা, ঠিক আছিস? হ্যালো আমার লক্ষ্মী ছেলেটা ঠিক আছে? এত জোরে ভূমিকম্প দিচ্ছে, ইলারেক্কা দিচ্ছে, আপনার ছেলে এমনিও ওই রুমের ভিতরে বিছনায় হিঁটতেছে, ওই জানতেও পারে না ভূমিকম্প দিচ্ছে। আরেকটা কথা, ভয় সবারই লাগে। আর আচ্ছা দাঁড়াও, আমি একটা বস্তু বলে দিচ্ছি যে তোমরা এখন একটু ভাবতে পারো যে আমি স্পোর্টিং চেঞ্জ করেছি, আবার তুই অত বড় লোকের ছেলে। তা না, আমরা টিকটকার না, 15 সেকেন্ডের ভিডিও আমরা বানাতে জানি না, একদিনে ওদের ভিডিও কমপ্লিট হয়ে যায়, ভুলভাল 3, 4, 5, 6টা মতন ভিডিও বানিয়ে ফেলে। আমরা ইউটিউব ভিডিও বানাই, আমাদের বহুত টাইম লাগে, তো এক সপ্তাহ মতন ভিডিও একটা বানাতে টাইম লাগে, তো একটা স্পোর্টিং পরে তো সারাদিন কাটানি যায় না, তো ওটার জন্যই এখন তোমরা হয়তো ভুলভাল বলতে পারো। তো তা না, তো আমি এখন কোথায় ছিলাম? হ্যাঁ, ভয় সবার লাগে। তো কালকে যে ভূমিকম্পটা যে দিল 6.7 ম্যাগনিটিউডে, তো আমি পুরো ভয় পেয়ে গেছি। তো আমি কি করলাম, যখন ভূমিকম্প দিচ্ছে তখন দৌড়ে রাস্তায় গেলাম। যখন রাস্তায় গেছি, দুইটা মেয়ে আমার দিকে তাকিয়ে হাসছে, বলে এটা কি মানুষ এত ভয় করে, ভূমিকম্প দিলে মানুষ এত ভয় করে নাকি? তো বললাম আচ্ছা ঠিক আছে, তো নেক্সট যখন আবার সেম ভূমিকম্প দেয় তোমাকে একটা রুমে লক করে দিব, তো দেখি কি করো। আর হ্যাঁ, নতুন আমি একটা নিউজ দিতে চাই, তোমরা যদি কেউ কেউ ভালো পাও ওটা যদি বলে দাও, তাহলে নাকি করোনার ভয় কম। এটা আমি এখন সত্যি কিনা মিথ্যা আমি জানি না, তাই আমি নিউজে দেখলাম ওদিন। তোমরা যদি কেউ কেউ ভালো পাও আর যদি বলে দাও যে তুমি ভালো পাও, তো তাইলে নাকি করোনার ভয় কম। তো যাও জলদি সে এক্সপেরিমেন্টটা ট্রাই করো, কে জানে সত্যি হয়ে যেতে পারে। আই ডোন্ট বিলিভ দিস ইয়ার। আর হ্যাঁ, আরেকটা কথা মনে পড়েছে, নিউজের থেকে একটা কথা মনে পড়েছে, এই যে নিউজওয়ালাগুলো, যে নিউজওয়ালা চাচা, এগুলো যে মানুষ কি মানুষ ভূমিকম্প দিচ্ছে, ওভারে নিউজ বানিয়ে দিচ্ছে, ওভারে নিউজ দিয়ে দেখাচ্ছে। তো এটা দেখে আমার লিটিং করতে যেতেও ভয় লাগছে। কেমনে যাবো একটু উল্টা নিউজ দেখে লিটিং করতে যেতেও ভয় লাগছে আমার। ঠিক। আর শেষের মধ্যে এসে পড়েছি এর ভিডিও। তো আমি লাস্ট একটা কথা বলতে চাই যে তোমরা অল্প ইন্টেলিজেন্ট হও। এই যে ভূমিকম্প দিলে তোমরা দৌড়াদৌড়ি করে নিচে যাও, সিঁড়ি বেয়ে নিচে যাও, তো ইনসিডেন্ট কিংবা একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, পাউসা মুচকে যেতে পারে, বা তোমরা হার্ট ফেলও করতে পারে। হ্যাঁ, বহুত মানুষের হয়েছে এরকম, এর জন্য আমি বলছি। আর কয়েকজনে তো এই ভূমিকম্পর মধ্যে বিল্ডিংয়ের থেকে ঝাঁপ মেরেছে। তো এত এগুলো করো না। তো আমি তোমাকে একটা সাজেস্ট করব যে যদি ভূমিকম্প দেয়, তাহলে হার্ড টেবিল ঘরে থাকবে, হার্ড টেবিলের নিচে গিয়ে বসে থাকো, নাহলে কোনো এরকম পিলার আছে, পিলারের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো তোমার কিছু হবে না।
হ্যাঁ, এখন যদি 8 পয়েন্ট সামথিং ম্যাগনিটিউডে যদি ভূমিকম্প দেয় তখন তুমি নিচে যাও, তখন মানে কিছু হয়ে যেতে পারে, তখন নিচে যাও। কিন্তু মানে 4 পয়েন্ট, 5 পয়েন্ট, 6 পয়েন্ট এক্সেট্রা বা 7 পয়েন্ট এরকমে যদি দেয়, তোমরা হার্ড টেবিলের সামনে দাঁড়াও, মানে নিচে বসে যাও হার্ড টেবিলে, সরি, আর পিলারের সামনে দাঁড়াও নাহলে। আর আরেকটা কথা, যে করোনা বহুতে বাড়ছে দিন দিন, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে বাইরে বেরোনোর টাইমে মাস্ক পরো, আর বাইরের থেকে এসে ঘরে এসে হাত স্যানিটাইজ করো।